ফাইনালি অ্যাপেল ভিশন প্রো লঞ্চ হয়ে গিয়েছে। এইটা দিয়ে আপনি চোখ দিয়ে কম্পিউটার চালাতে পারবেন, ট্রেনে বসে থিয়েটারের মতো সিনেমা দেখতে পারবেন, আয়রন ম্যানের মতো আঙুল দিয়ে সবকিছু কন্ট্রোল করতে পারবেন, টয়লেটে বসে থেকে পাহাড়ে বসে থাকার ফিল নিতে পারবেন। আর এটা বাংলাদেশ আর ইন্ডিয়াতে অফিসিয়ালি লঞ্চ করেনি। ইউএসের লোকেরা এইসব পুরো অদ্ভুত অদ্ভুত সব কাজ করছে। কেউ কার চালাচ্ছে, কেউ খাবার খাচ্ছে, কেউ প্লেন উড়াচ্ছে। মনে হয় ভাই বাস্তবতা বদলাচ্ছে। প্রথমে অ্যাপেল কোম্পানি যখন এটা ইন্ট্রোডিউস করা ছিল তখন এটাতে শুধুমাত্র চোখ দেখা যেত, কিন্তু এখন এটাতে স্পাইডারম্যান, অ্যাভাটার আরো অনেক এনিমির আয় লাগাতে দেখা গিয়েছে, যেটা অ্যাকচুয়ালি ভাই খুবই খাতারনাক দেখতে। তাহলে চলো দেখে আসি অ্যাপেল কিভাবে কাজ করছে। অ্যাপেলের প্রোডাক্ট আনবক্সিং করতে ভাই আলাদাই মজা লাগে। বক্স খুললে প্রথমে এয়ার হেডসেট পরিষ্কার করার জন্য একটা ক্লথ, আর হেডসেট চলার জন্য পাওয়ার ব্যাংক। ভাই এইটার ডিজাইন খুবই খাতারনাক। সামনে গ্লাস, অ্যালুমিনিয়াম বডি, আই প্রোটেকশন দেওয়ার জন্য রাবার ব্যান্ড, আর পিছনে মাথার সাথে আটকে থাকার জন্য কাপড় রাবার মিক্স ফিতা।